হাই গাইজ, অনেক সময় আমাদের মোবাইলের কিন্তু নেটওয়ার্ক আসে না কিংবা ইনভ্যালিড আইএমইআই নাম্বার শো করে। তো এটা যদি শো করে তখন আমরা কিন্তু ভাবি যে আমাদের মোবাইলের হয়তো বা নেটওয়ার্ক আইসি নষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিন্তু তা না। আমরা যদি এসএন রাইটারের মাধ্যমে নতুন করে আইএমইআই নাম্বারটা যদি রাইট করি তাহলেই কিন্তু এই প্রবলেম থেকে আমরা মুক্তি পাবো। তো প্রথমে আমরা এটা করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, তারপরে সেখানে লিখব www.androidmtk.com। এটা লিখে এন্টার দিব। এন্টার দিলে একটা পেজ ওপেন হবে। সেখান থেকে মূলত আমরা এসএন রাইটারের সফটওয়্যারটা ডাউনলোড করে নিব। তো দেখুন, এই পেজটা যখন ওপেন হবে আমরা একটু নিচের দিকে নামলে এখানে দেখুন লেখা আছে অ্যান্ড্রয়েড ফার্মওয়্যার। এখানে আমরা ক্লিক করব এবং আপনি যে মোবাইলটার আপনি এসএন রাইট করবেন সেই মোবাইলের ব্র্যান্ডের নামটা এখান থেকে সিলেক্ট করবেন। করার পর দেখবেন এই অপশনগুলো আসবে। এখান থেকে আপনার মোবাইলের মডেল নাম্বারটা চুজ করবেন। তারপরে দেখুন এখানে ডাউনলোডে ক্লিক করবেন। করার পর এখানে ক্লিক হেয়ার টু স্টার্ট ডাউনলোড, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করলে এবার এখানে ক্লিক করবেন। করলে দেখুন এই যে ডাউনলোড হওয়া শুরু করেছে কিন্তু। তো এটা ডাউনলোড হতে একটু সময় নেবে, কারণ এই ফাইলটা আসলে অনেক বড়। তো যখন এটা ডাউনলোড হয়ে যাবে তখন আমরা এখানে কিন্তু ক্লোজে ক্লিক করে আমরা বের হয়ে আসব। তারপর আমরা দিস পিসি অথবা মাই কম্পিউটারে আমরা ক্লিক করব। ক্লিক করলে যখন এই ফোল্ডারটা আসবে তখন আমরা ডাউনলোডে ক্লিক করব। দেখুন এই যে এটা ডাউনলোড কিন্তু হয়ে গেছে অলরেডি। তো আমরা এটাকে কার্ড দিয়ে ডেস্কটপে নিয়ে আসব, আমাদের তাতে কাজ করতে সুবিধা হবে। এটা যদি আমরা ওপেন করি ফোল্ডারটি, তাহলে দেখুন এটার ভিতরে কিন্তু অনেক কিছুই এখানে আছে, অনেকগুলো ফোল্ডার। হ্যাঁ, তো তার মধ্যে এসএন রাইটারটা আমাদের প্রয়োজন পড়বে। আপনি চাইলে এখান থেকে ইচ্ছা করলে কিন্তু আপনার মোবাইল ফ্ল্যাশও মারতে পারবেন, সেই ফাইলগুলোও কিন্তু এখানে আছে। তো আমাদের আসলে ফ্ল্যাশের দরকার নেই, আমরা শুধুমাত্র এসএন রাইটারটা আজকে দেখাবো। তো ফার্মওয়্যারে যদি আমরা ক্লিক করি এখানে দেখুন ডাটাবেজ লেখা আছে। এটার এই দুইটা যে ফাইল আছে, এই দুইটা ফাইল আমাদের দরকার পড়বে আমরা যখন এসএন রাইট করব। তো তার আগে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমরা এই সার্চ বারের মধ্যে আমরা লিখব ডিভাইস ম্যানেজার। ডিভাইস ম্যানেজার লিখলে এখানে দেখবেন যে শো করবে ডিভাইস ম্যানেজারটা, তখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে এই পেজটা যখন ওপেন হবে দেখুন এখানে মিডিয়াটেক ডাটা ইউএসবি ভ্যাকুয়াম পোর্ট এটা লেখা আছে। এটাকে আমরা আনইনস্টল করে দিব। অ্যাকচুয়ালি যখন আমরা মোবাইল ফ্ল্যাশ মারি তখন কিন্তু আমরা এটাকে আমরা আমরা চুজ করে এটাকে আমাদের সেটআপ দিতে হয়। তো এটা থাকলে অনেক সময় প্রবলেম হতে পারে, সেই জন্য আমরা এটাকে আনইনস্টল করে দিব। তো এটা আনইনস্টল করার পর আমরা এখান থেকে এটা ক্রস দিয়ে বের হয়ে যাব। তারপরে আমরা ফোল্ডারটিতে ঢুকবো যেটা ডাউনলোড করেছি। এখন এসএন রাইটার এটাতে ডাবল ক্লিক করব। তারপরে দেখুন এই যে নিচে লেখা আছে এসএন রাইটার, এটাতে ডাবল ক্লিক করব। একটা পেজ ওপেন হবে। এখন দেখুন এখানে থাকবে ইউএসবি ভ্যাকুয়াম, এটা সিলেক্ট থাকবে। আর এখানে স্মার্টফোন আমরা সিলেক্ট করব। তারপর এখানে দেখুন সিস্টেম, এখানে আমরা ক্লিক করব। এখানে আইএমইআই এটাতে ক্লিক থাকবে, এগুলো অটোই দেওয়া থাকে। ডুয়েল আইএমই হলে ডুয়েল দেওয়া থাকবে। তারপরে MD1 এটাতে আমরা ক্লিক করব এবং এখানে দেখুন লেখা আছে বিপিএল, এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা ওপেন দিব। তারপর এপিডিবি এটাতে ক্লিক করব। করার পর এখানে দেখুন এপিডিবি নামের একটা ফাইল আছে, এটাতে আমরা ক্লিক করে আমরা ওপেন দিব। ওপেন দিলেই কিন্তু এটা এখানে চলে আসবে। আর এগুলো অটোমেটিক নিবে, আপনি যখন ক্লিক করবেন তখন অটোমেটিক নিবে। তো পেজটা সম্পূর্ণ আসতেছে না, যার কারণে আমি একটু উপরের দিকে টান দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে নিচে লেখা আছে সেভ, আমরা এখন সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমরা এখানে দেখুন ডান পাশে লেখা আছে স্টার্ট, আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে IMEI1 এবং IMEI2। তো আমরা আমাদের মোবাইলের ব্যাটারির নিচে সাধারণত IMEI নাম্বারটা দেওয়া থাকে, অথবা আমরা যে মোবাইল কিনি সেটার প্যাকেটের মধ্যেও কিন্তু IMEI নাম্বারটা দেওয়া থাকে। তো আপনি IMEI নাম্বার 1-এর জায়গায় 1টা দিবেন এবং IMEI2 এর জায়গায় IMEI2টা লিখে দিবেন।
এবার আমরা IMEI 2 রাইট করছি। এটা যখন লেখা হয়ে যাবে তখন আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব এবং অবশ্যই মোবাইলটা আমরা অফ করে নিব। অফ করে নেওয়ার পর আমরা ডাটা কেবলটা ইউএসবিতে লাগিয়ে দিব। ইউএসবিতে লাগিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু এই যে এটা এভাবে করে স্টার্ট হয়ে যাবে রাইট করা, এবং খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা রাইট হয়ে যাবে। এই যে দেখুন লেখা হচ্ছে, এখানে 5 লেখা আসছে, দ্যাট মিনস হয়ে গেছে। তো হয়ে গেলে আমরা উপরে ক্লোজে ক্লিক করব এবং ক্লোজে ক্লিক করার পরে আবার এখানে ক্লোজে ক্লিক করে আমরা বের হয়ে আসব। তো আমরা ক্লোজে ক্লিক করছি। এখন আমরা ইউএসবিটা এখান থেকে খুলে নিব পিসি থেকে, এবং তারপর যদি আমরা মোবাইল অন করি তাহলে দেখব যেখানে ইমার্জেন্সি লেখাটা ছিল এতক্ষণ, কিংবা নেটওয়ার্ক যেখানে ক্রস দেখাচ্ছিল সেখানে কিন্তু নেটওয়ার্ক চলে আসবে, এবং ইনফেল আইডির জায়গায় ওখানে কিন্তু ইমার্জেন্সি কল লেখা থাকবে যদি সিম না থাকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।